আমরা অনেকেই তো ইউটিউবে, টিকটকে অথবা ফেসবুকে আমরা কিন্তু কি করি, আমরা করি হচ্ছে কমেডি ভিডিও তৈরি করি। তো আমরা জানি না যে এই কমেডি ভিডিও তৈরি করার সময় পিছনে যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড অ্যাড করতে হয়, ফানি ফানি সাউন্ড অ্যাড করতে হয়। তো এই সাউন্ডগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? যদি আপনি কমেডি তৈরি করে থাকেন, কমেডি বা কৌতুক তৈরি করে থাকেন শর্ট ভিডিওতে, রিলসে অথবা টিকটক ভিডিওতে, তাহলে আপনার এই ব্যাকগ্রাউন্ড সাউন্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটা ভিডিওতে বিনোদন কিন্তু আসে হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাউন্ড হিসেবে বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়ে। আপনি যে শুটিংটা করবেন, যে অভিনয়টা করবেন, তার পেছনে যদি আপনার প্রপারলি ব্যাকগ্রাউন্ড সাউন্ড না থাকে, কমেডি সাউন্ড, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটা কিন্তু বেশি কিন্তু মজার ভিডিও হবে না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজেই একটা অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু অনেকগুলো 100+ মতো আপনি কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড পেয়ে যাবেন, তাও আবার কমেডি সাউন্ড। তো ফানি সাউন্ড ইফেক্ট কীভাবে পাবো, সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। যদি আপনি একজন ক্রিয়েটার হয়ে থাকেন, যা আমি শর্ট ভিডিও তৈরি করে থাকি কিন্তু ফানি সাউন্ড পাচ্ছি না, ইফেক্ট পাচ্ছি না, কি কি ব্যাকগ্রাউন্ড সাউন্ড অ্যাড করব, আজকে এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন যে কোন কোন সাউন্ড অ্যাড করতে হবে, কোথা থেকে পাবেন, এবং সম্পূর্ণ কপিরাইট ফ্রি। তো আজকে আমরা দেখাচ্ছি এটা। তো আমরা সিম্পল এখন যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে, সেখানে গিয়ে আমরা দেখাচ্ছি যে কি কি করতে হবে। তো আমরা চলে আসলাম এখন মোবাইল স্ক্রিনে। এখন আমরা সিম্পলি কি করব, আমরা যাব হচ্ছে আমাদের প্লে স্টোর অ্যাপের মধ্যে। আপনারা যাবেন হচ্ছে কোথায়, সিম্পলি যাবেন প্লে স্টোর অ্যাপের মধ্যে চলে যাবেন। যাবার পরে সিম্পলি সার্চ বারে লিখবেন, এখানে লিখবেন হচ্ছে নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট। তো কি করবেন, প্লে স্টোরে গিয়ে সিম্পলি লিখবেন হচ্ছে নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট। তো এই নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট লেখার পরে একটা অ্যাপ চলে আসবে, দেখুন এখানে কিন্তু নাম চলে আসছে যে নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট। এটা আমার অলরেডি কিন্তু ইনস্টল দেওয়া রয়েছে, তো আপনারা অবশ্যই ইনস্টল দিয়ে নেবেন। আমি সিম্পলি এখানে এটা ওপেন করে নিচ্ছি। তো এটা ওপেন করে নেওয়ার পরে কিন্তু দেখবেন যে এখানে কিন্তু 100+ কিন্তু কমেডি সাউন্ড কিন্তু এখানে রয়েছে। আপনি সিম্পলি এখানে এটা প্লে করে শুনতেও পারেন, আপনি এখানে প্লে করে শুনতেও পারবেন, অথবা ডান দিকে দেখুন লেখা আছে ডাউনলোড বলে অপশন, আপনি কিন্তু জাস্ট একটা প্রেস করবেন, ডাউনলোড কিন্তু হয়ে যাবে, আমাদের কিন্তু ডিভাইসে কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি একটা প্লে করে দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু আমরা একটা প্লে করে দেখাচ্ছি, দেখুন এখানে কি সাউন্ড হয়। একটা সাউন্ড, ওই একটা সাউন্ড, এবং এটা একটা সাউন্ড, এটা একটা সাউন্ড, এটা একটা সাউন্ড। সো এখানে কিন্তু আপনি অসংখ্য কিন্তু এখানে সাউন্ড পেয়ে যাবেন। আপনি এখানে কোন সাউন্ড চান, এখানে কিন্তু সব কমেডি সাউন্ড রয়েছে। জাস্ট এখান থেকে আপনি ডাউনলোডটা ক্লিক করে দিয়ে কিন্তু আপনি আমার ডিভাইসে কিন্তু সেভ করে নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনি এখানে খুব সহজে কিন্তু এটা আপনার ভিডিওতে কিন্তু ব্যবহার করতে পারেন। কোনো প্রকার কপিরাইট কিন্তু আসবে না, স্ট্রাইক আসবে না, ক্লেমও আসবে না। সো অবশ্যই এই অ্যাপসটা নামিয়ে জাস্ট আপনার কোন কোন সাউন্ডগুলোর প্রয়োজন রয়েছে সেগুলো আপনি ডাউনলোড করে কিন্তু এখানে কাজ করতে পারবেন। আপনার ভিডিও কিন্তু অবশ্যই কিন্তু আগের থেকে অনেক কিন্তু বিনোদনমূলক কিন্তু হয়ে যাবে। একটা সাউন্ড ইফেক্ট একটা ভিডিওতে কি পরিমাণ প্রভাব ফেলে, সেটা যদি আপনি ব্যাকগ্রাউন্ড সাউন্ড একটা বাদ দিয়ে দেন আর যদি শুধুমাত্র ভিডিও রাখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমরা যাদের টিকটক ভিডিও দেখি, বড় বড় ক্রিয়েটর যারা রয়েছে, তাদের কিন্তু একটাই কিন্তু উদ্দেশ্য, ক্যামেরায় শুটিং করার পরে কিন্তু সেখানে আমাদের এডিটটা ভালো করে করতে হবে। একটা ভিডিও যদি কমেডি ভিডিও হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই সেই ভিডিও কিন্তু অবশ্যই কি করতে হবে, ভালো করে কিন্তু এডিট করতে হবে। আমাদের কিন্তু ভালো কিন্তু সাউন্ড ইফেক্ট অ্যাড করতে হবে ব্যাকগ্রাউন্ডে, তাহলে কিন্তু সেই জিনিসটা কিন্তু আমাদের কিন্তু হাসি কিন্তু বেশি পায় একটা ভিডিও দেখে। সো অবশ্যই কী করতে হবে, আমাদের প্রপারলি আমাদের এই সাউন্ডগুলো ডাউনলোড করার পরে আমাদের এই ভিডিওটা এডিট কীভাবে করব সেটা কিন্তু অবশ্যই আপনারা চাইলে আমি দেখাতে পারি। যদি আপনার প্রয়োজন হয় যে একটা কমেডি ভিডিও কীভাবে ডাউনলোড, কীভাবে এডিট করতে হয়, কীভাবে ব্যাকগ্রাউন্ড সাউন্ড অ্যাড করতে হয়, তাহলে কিন্তু আমি অবশ্যই দেখাতে পারি। যদি চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি কিন্তু অবশ্যই নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো যে কীভাবে একটা কমেডি ভিডিও এডিট করতে হয় এবং কিভাবে ব্যাকগ্রাউন্ড সাউন্ড অ্যাড করতে হয়, কিভাবে ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগাতে হয়, এবং কিভাবে একটা ভিডিও প্রপারলি এডিট করে কাজ করতে হয় বা ফানি ভিডিও কাজ করতে হয়। তো অবশ্যই এটা দেখাবো, যদি আপনারা চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি দেখিয়ে দেবো। আর আজকের এই ভিডিও থেকে অবশ্যই বুঝে গেলেন যে এই নাইজেরিয়া
ফানি সাউন্ড ইফেক্টস এই অ্যাপটা ডাউনলোড করবেন, করার পরে দেখবেন এখানে 100+ কিন্তু কমেডি ভিডিও সাউন্ড রয়েছে। জাস্ট এখান থেকে ডাউনলোড করবেন এবং আপনার ফোন থেকে নিয়ে সেটা হোক ইনশট, কাইনমাস্টার অথবা ক্যাপকাট, আপনার যে অ্যাপ দিয়ে এডিট করেন না কেন, সিম্পলিটা আপনি এডিট করে আপনার ভিডিওতে লাগিয়ে দেবেন। দেখবেন যে আপনার ভিডিও কিন্তু অনেক কিন্তু বিনোদনমূলক হয়ে যাবে এবং অনেক কিন্তু মজার ভিডিও হয়ে যাবে। সো অবশ্যই আজকের এই ভিডিও থেকে বুঝে গেলেন যে আমরা ফানি সাউন্ড ইফেক্ট কোথায় পাবো। জাস্ট প্লে স্টোরে গিয়ে আমরা লিখবো নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট, লিখে কিন্তু চলে আসবে। সো এই অ্যাপটা কিন্তু অনেক কার্যকরী অ্যাপ, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু আপনার সাউন্ড ইফেক্ট রয়েছে, ফানি সাউন্ড ইফেক্ট অবশ্যই দেখতে পারেন। যদি আজকের এই ভিডিও থেকে আপনার একটু উপকার এসে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করে দেবেন ভিডিওতে এবং কমেন্টে বলবেন আজকের এই ভিডিও কেমন হয়েছে। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের মধ্যে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীকাল কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।